তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি কিন্তু দেখাবো যে কীভাবে আপনারা খুব ইজিলিভাবে মেসেঞ্জারের মধ্যে মেসেজ আসলে যে নোটিফিকেশন টোনটা বাজে সেটা কীভাবে চেঞ্জ করবেন। আপনি কিন্তু অসংখ্য নোটিফিকেশন টোন এখানে পেয়ে যাবেন, যে সকল নোটিফিকেশন সাউন্ডগুলো আপনি আপনার মেসেঞ্জারের মধ্যে ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, অনেকেই কিন্তু এটা জানে, আবার অনেকেই আছে যারা এটা আসলে জানি না। সো তাদের জন্য ভিডিওটি। সো নোটিফিকেশন সাউন্ড চেঞ্জ করতে হলে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে থ্রি লাইন অপশনের মধ্যে ক্লিক করতে হবে। অনেকের প্রোফাইল নিচে থাকে, তো প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। অনেকের প্রোফাইল উপরে থাকে, প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। তারপরে বন্ধুরা, এই যে জাস্ট এই সেটিংস অপশনটির মধ্যে ক্লিক করে দেবেন। অর্থাৎ প্রোফাইলের মধ্যে ক্লিক করে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর আপনাদেরকে যেটা করতে হবে, নিচের দিকে যেতে হবে। নিচের দিকে যাওয়ার পর নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড নামে একটা অপশন পেয়ে যাবেন। সো এইটার মধ্যে ক্লিক করতে হবে। নোটিফিকেশন সাউন্ডের মধ্যে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন রিংটোন নামে একটা অপশন রয়েছে। সো রিংটোনের মধ্যে আমরা ক্লিক করে দিব। রিংটোনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অসংখ্য রিংটোন পেয়ে যাবেন, যে সকল রিংটোনগুলো আপনি ইউজ করতে পারবেন। এখানে কিন্তু আমাদের রিংটোনটা দেখতেই পাচ্ছেন কিভাবে রয়েছে, কিভাবে কি। সো এই জায়গা থেকে কিন্তু আপনি ইজিলিভাবে নোটিফিকেশন, অর্থাৎ মেসেঞ্জারের যে নোটিফিকেশন সাউন্ডটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে আপনি চাইলে আপনার মন মতো ভাবে চেঞ্জ করতে পারবেন। ধন্যবাদ অসংখ্য সবাইকে এই ভিডিওটি দেখার জন্য।